ঝড়ের আকাশের নিচে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর এক বাড়ি, শ্যামল ঢিলা, চারপাশে নিস্তব্ধতা। এক গাড়ি এসে থামে সেই পুরনো বাড়ির সামনে। রাহুল জানালা দিয়ে কৌতূহলী চোখে তাকায়। একটি পুরনো গেট ধীরে ধীরে নিজে থেকেই খুলে যায়, চিরিক চিরিক শব্দ। ভিতরে ঢুকেই দেখা যায় ধুলো ঢাকা হলঘর, ঝাড়বাতি দুলছে, জাল জড়িয়ে আছে। রাহুল তাকিয়ে থাকে একটি বিবর্ণ ছবির দিকে, এক শিশুর ছবি, নিচে লেখা বিকু 1972। হঠাৎ বিদ্যুৎ চমকায়, ছবির বিকুর চোখ যেন একবার মিটমিট করে। একটি ভাঙা বুকশেলফের পেছনে রাহুল পায় পুরনো একটি ডায়েরি। ডায়েরির পাতা হাওয়ায় নিজে থেকেই উল্টে যেতে থাকে, ভেতরে আঁকা মানচিত্র আর অদ্ভুত চিহ্ন। রাহুল ফিসফিস করে, তুমি কে, বিকু? জবাবে হালকা হাওয়ার শব্দ। রাতে রাহুল স্বপ্নে দেখে এক কুয়াশাচ্ছন্ন মাঠে দাঁড়িয়ে আছে বিকু, ডাকছে তাকে। বিকুর গলা, আমি এখনো আছি, আমাকে খুঁজে বের কর। সকালেই রাহুল ছুটে যায় সেই ঘরে যেখানে ডায়েরিটা পেয়েছি। একটি পুরনো গালিচার নিচে সে খুঁজে পায় একটি গোপন দরজা। ধীরে ধীরে খুলে পড়ে একটি সিঁড়ি, নিচের দিকে অন্ধকার। রাহুল টর্চ জ্বালায়, নিচ থেকে চোখের জোড়া তাকিয়ে আছে তার দিকে। অন্ধকার করিডোর থেকে একটি সুরসুরে খেলনা গড়িয়ে আসে তার দিকে। রাহুল খেলনাটা তোলে, সেটা ফিস করে বলে, তাকে বাঁচাও। দেয়ালে খোদাই করা নাম বিকু, চারপাশে আঁচড়ের দাগ। দেয়ালের সব ছবি বদলাতে শুরু করে, চেহারা ঘুরে যায়। আয়নায় রাহুলের পাশে বিকুর প্রতিচ্ছবি, সে ভয় পেয়ে যায়। আয়নায় হাত রাখে, পানি মতো কেঁপে ওঠে প্রতিচ্ছবি। রাহুল ঢুকে পড়ে বিকুর শেষ দিনের স্মৃতিতে। কিছু বাচ্চা খেলা করছে, কিন্তু বিকু চিন্তিত, জঙ্গলের দিকে তাকিয়ে। গাছের আড়ালে এক ছায়ামূর্তি নজর রাখছে বিকুর দিকে। রাহুল চমকে উঠে ফিরে আসে বর্তমানের আয়না থেকে। এমন মজার মজার গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করে ফেলো এখনই। হঠাৎ দেখা হয় মোহন কাকার সঙ্গে, সে বলে শ্যামল হীরার কাহিনী। অনেকে ঢুকেছে কিন্তু খুব কম ফিরেছে, মোহন ফিসফিস করে। সিঁড়ির নিচে খুঁজে পায় চক দিয়ে আঁকা বিকুর ছবি। একটি পুরনো ঘড়ির পেছনে খুঁজে পায় আরেকটি গোপন দরজা। দরজা খুললেই মেঝেতে জ্বলে ওঠে কিছু অদ্ভুত প্রতীক। করিডোরে হাঁটছে রাহুল, চারপাশে পুরনো খেলনা আর গুঞ্জন। হঠাৎ একটি জ্যাক ইন দ্য বক্স খুলে যায়, বেশ অদ্ভুত হাসি। রাহুল খুঁজে পায় একটি আলো ঝলমলে মার্বেল, বিকুর আত্মা যেন বন্দী তাক। চারপাশে ঠান্ডা পড়ে, রাহুলের নিঃশ্বাস জমে ওঠে, আলো টিনটিন করে। ডায়েরির একটি পাতা ভেজা, কার যেন কান্নার ছাপ। ভয়েস ওভার, বিকুর কণ্ঠ, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, সবাই ভুলে গেছে। একটি ঘরে ঢোকে, বইগুলো বাতাসে ভাসছে, হাসছে কে। বইগুলো খুলে খুলে বিকুর জীবন আর শেষ মুহূর্ত দেখাচ্ছে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় এক ভূতের মতো শিশু বিকুকে বনে ডেকে নিচ্ছে। এক পুতুল বিকুর মতো দেখতে, ঘুরে ঘুরে বলছে, আমি বাড়ি যেতে চাই। রাহুল চিৎকার করে, আমি তোমাকে সাহায্য করব। পুতুলটা উধাও হয়ে যায়। দেয়াল কাঁপে, একটি দরজা দেখা দেয়, তাতে লেখা সত্য। রাহুল পা রাখে এক স্মৃতির বড় ধাঁধায়। প্রতিটি কোণায় বিকুর খুশি, ভয় আর শেষ চিৎকার। রাহুল হাঁটতে থাকে, বিকুর কণ্ঠস্বর তাকে পথ দেখায়। আয়নার করিডোর, প্রতিটিতে আলাদা রাহুল। এক আয়নায় বিকু ধরা, গ্লাসে কাঁদছে হাত দিয়ে। রাহুল হাত দেয়, আয়নাটি ফেটে গিয়ে বের হয় উষ্ণ আলো। বিকু দেখা দেয়, হালকা আলোয় জ্বলছে, তুমি আমাকে খুঁজে পেয়েছ। ওরা হাসে, কিন্তু ছায়া আবার কাছে আসে। বিকু বলে, আমার গল্প সবাইকে বলো, আমাকে মুক্ত করো। এক ভূতীয় মূর্তি বিকুকে টানতে আসে, রাহুল ধরে রাখে।
তারা দৌড়ায়, ভাসমান স্মৃতির মধ্যে দিয়ে পালায়। খেলনা সৈনিকেরা পথ আটকায়, রাহুল এড়িয়ে চলে। বিকু ঠেলে দেয় রাহুলকে, তুমি গল্পটা শেষ করো। রাহুল ফিরে আসে বাস্তবে, বেজমেন্টে ট্রাক রোডে। পরিবার রাহুলকে খুঁজছে, ডাকছে নাম ধরে। রাহুল ছায়া থেকে চিৎকার করে, আমি এখানে। রাহুল ডায়েরি দেয় মোহন কাকাকে, সবাইকে পড়ে শোনা। মোহন মাথা নাড়ে, চাঁদের আলোয় পড়তে শুরু করে। ধীরে ধীরে হাওয়ার গতি কমে, ঘরের পরিবেশ নরম হয়ে আসে। এক এক করে ঘরে আলো জ্বলে ওঠে, শান্তি নাম। ছবির মধ্যে বিকুর মুখে হালকা হাসি। রাহুল অবসন্ন হয়ে পড়ে পাওয়া যায় তার বাবা মায়ের হাত। স্বপ্নে বিকু বিদায় জানায়, হালকা হাসি মুখে। বাইরে ঠান্ডা হাওয়া বয়ে যায়, তারপর থেমে যায়। পরদিন বাচ্চারা খেলছে ভিলার চারপাশে, ভয় নেই আর। মোহন কাকা ফুল রাখে বিকুর ছবির নিচে। রাহুল দেখে, আকাশ পরিষ্কার, সূর্যের আলো পড়ে ভিলার উপর। বিকুর ছবি ধীরে ধীরে ফিকে হয়ে আসে, মুক্তির মতো। এখনো লাইক ও সাবস্ক্রাইব করুনি, তাড়াতাড়ি করে ফেলো পরের গল্পের জন্য। রাহুলের বাবা মা তাকে বাহবা দেয়, সবকিছু না জেনে। রাহুল আস্তে করে বলে, সে এখন মুক্ত। রাতে একটি জ্বলন্ত প্রজাপতি বসে রাহুলের হাতে। বিকুর কণ্ঠস্বর, ধন্যবাদ। একটি বেলুন উড়ে যায়, তাতে লেখা, বিদায় বন্ধু। মোহন কাকা বানায় স্মৃতিস্তম্ভ, বিকুর নাম লেখা। গ্রামের শিশুরা জড়ো হয়, রাহুলের মুখে শুনে গল্প। ডায়েরিটি এখন কাচের বাক্সে সুরক্ষিত। গোপন দরজা আর খোলে না, তার কাজ শেষ। রাহুল শেষবারের মতো হাসে, ভিলার দিকে তাকিয়ে। ফেরার পথে রাহুল হাতে রাখে বিকুর পুরনো খেলনা। কাট 2, শ্যামল ভিলার ছাদে একটি নীল পাখি বসে। পাখিটি গায় বিকুর সেই গান, এক শান্তিময় সুর। এক শেষ জুম আউট, শ্যামল ভিলা এখন আর ভয়ানক নয়। ফ্ল্যাশব্যাক, রাহুল আর বিকু দৌড়াচ্ছে স্মৃতির মধ্যে দিয়ে। গাড়িতে ফিরে রাহুল শান্তভাবে ঘুমায়। স্বপ্নে ওরা দুজন ঘুড়ি ওড়াচ্ছে, রৌদ্রোজ্জ্বল মাঠে। রাহুল জেগে উঠে হাসে, সে এখন ভালো আছে। গ্লোভ বক্সে একটি পোস্ট কার্ড, বিশ্বাস করা ছেলেটির জন্য। বিকুর খেলনা ট্রেন এখন রাহুলের ঘর। স্কুলে রাহুল বলে বন্ধুদের, এটা সত্যিকারের ভূতের গল্প। এক বন্ধু প্রশ্ন করে, সত্যি? রাহুল শুধু চোখ টিপে হাসে। আর্ট ক্লাসে রাহুল আঁকে বিকুর হাসিমাখা মুখ। রাতে সেই ছবি হালকা আলোয় জ্বলে। হঠাৎ তার ঘরের একটি তাক খুলে যায়, মার্বেল গড়িয়ে পড়ে। রাহুল জানালায় রাখে মার্বেল, চাঁদের আলোয় ঝলমল। রাহুল ফিসফিস করে, এখন তুমি বিশ্রাম নাও বিকু। বাইরে তারা ঝিকমিক করে, কিছুটা উজ্জ্বল যান। হালকা হাওয়ায় ভেসে আসে শিশুর হাসির শব্দ। রাহুল ঘুমাচ্ছে, বুকে রাখা সেই ডায়েরি। ভোরে একটি বনপথে হেঁটে চলেছে রাহুল, আত্মবিশ্বাসী। সে গড়ে তুলছে একটি গাছের ঘর, বিকুর স্মৃতি। হঠাৎ ব্যাগে পায় একটি চিঠি, বিকুর হাতের লেখা। চিঠিতে লেখা, ধন্যবাদ আমাকে শোনার জন্য।
রাহুল সেই চিঠি ভরে রাখে বোতলে, ভাসিয়ে দেয় নদী। বোতলটা আলো ছড়ায়, ভেসে চলে যায় দূর। গ্রামের শিশুরা মিলে সাজায় সেই গাছের ঘর খেলনা। সবাই ডাকে বিকুর আকাশ ঘর। রাকে লেখা যে প্রতিটি শিশু হারিয়ে গিয়েছিল আবার ফিরে এসেছে। রাহুল নিজের ডায়েরিতে লিখে, যদি বিশ্বাস করো ম্যাজিক সত্যি হয়। রাতে গাছের ঘর হালকা আলোয় জ্বলে, ভেতরে হাসির শব্দ। মা বাবা বলে, কি সাহসী ছেলে আমাদের। রাহুল নিজের বিছানার ওপর সাঁটায় একটি তারা স্টিকার, বিকুর জন্য। জানালার বাইরে তারা সাজানো, দুটি ছেলের হাত ধরা ছাদ। স্বপ্নে রাহুল আর বিকু উড়ে যাচ্ছে রাতের আকাশে। তারা নামে একটি জোনাকি ভরা চাঁদের আলোয় ভেজা মাঠ। বিকু বলে, সবসময় কৌতূহলী থেকো, তারপর মিলিয়ে যায়। সকালে উঠে রাহুল জানালায় দেখে একটি নতুন ফুল। সে হেসে বলে, বিদায় পুরনো বন্ধু। পর্দা পরে মৃদু নুলাবি বাজে, শেষ হয় গল্প।